যাব আমাদের এলাকার একটা গাঙ্গের পারে, আপনারা আমার সাথে থাকবেন। নদীর পারেই আমরা গাঙ্গের পার হবে অবশ্যই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন নদীর পারে চলে আসছি। গুবলা নদীর দ্বার কাছে আছি। আমরা গুবলা নদীর দ্বার কাছে আছি। ভাই আমরা কই আছি এখন বর্তমানে বলেন তো আপনি? নদীর সন্নিকটে আছি। একটু অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অতিবাহিত করবো গুবলা নদীর পাড়ে। ভিউয়ার্স আপনার সাথেই থাকুন আর আপনারা মজার ভিডিও পাবেন, একটু ওয়েট করুন প্লিজ। আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকবেন। সো আমাদের ভিউয়ার্সরা আপনাদের কিছু বলবে, সবাই আমার সাবস্ক্রাইবার। এখন গাঙ্গের পাড়ে চলে আসছি, আপনারা দেখবেন। নৌকার জন্য আমরা লোক পাঠাইছি, লোক দেখে এখানে লোক আছে নাকি আপনারা দেখাবো আমি। এই জায়গায় খুব সুন্দর, এই জায়গায় নৌকা আছে এখানে। আমরা আপনাদের দেখাবো, আমি কয়েকটা ফটো তুলে নিলাম, আপনাদের দেখাবো আমি সারা নদীর পার আপনাদের দেখাবো। আমরা অলরেডি আমাদের নৌকার জন্য ব্যবস্থা করার চেষ্টা করতেছি। ভাই আপনারা নৌকা পাইছেন? এদিকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি, দাঁড়ান। হ্যাঁ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দর একটা ভিউ আসছে এদিকে। নাই দেখছিলাম নৌকার জন্য, নৌকা পাই নাই ভাই। নৌকা না পাওয়ার কিছু আজকে কি বলবো যে নৌকার এই নদীতে নৌকা চড়ার আনন্দ অন্যরকম, অনুভূতি অন্যরকম। তো আমরা ভাগ্য আজকে হয়তো খারাপ, ব্যাড লাক, তবে দেখা যাক, আমরা চেষ্টা করবো সামনে কিছু পাই। আমরা অনেক লং জার্নি হচ্ছে, এখানে অনেক লম্বা একটি নদী। আমরা তো আপনারা জানেন এটা হচ্ছে সিলেটের একটা খুব গভীর একটা নদী। সিলেটের যে সুরমা নদী, একটা শাখা নদী। হ্যাঁ, বিজনা নদী। এটার আসল নাম হচ্ছে গুবলা নদী। গুবলা নদী, এটা এই গুবলা নদীটা এই যে মনুগাং আছে না, মনুগাং থেকে শাখা নদী বের হয়ে যে আমরা কাগাবালা আছে না, কাগাবালা থেকে এখানে আসছে, এইদিকে আসছে, অতিবাহিত হচ্ছে বিজনা নদী। খুব সুন্দর একটা ভিউ, এই দেখেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর নৌকা তো পাই নাই, সন্ধ্যা হয়ে গেছে। এখন এখানে বসে আছি, ফটো তুলতেছি। আর খুব সুন্দর একটা দৃশ্য, সবুজ একটা দৃশ্য। আমাদের এলাকায় খুব সুন্দর ধানের ক্ষেত হয়েছে, ধান ক্ষেত। খুব ভালো লাগতেছে নদীর পাড়ে আইসা, খুব সুন্দর। এদিকে পানি, এই যে এখানে দেখেন মাছের জাল পাতানো আছে, এখানে মাছ মারা হচ্ছে। সো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।